শেষ একবারে নেওয়া। আমরা এখানে এসেছি ভ্রমণ করতে, শুনেছি অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে, রাবার বাগান, গারো বাজার। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর জায়গা, সেখানে বানর বা মানুষ অনেক মানে মজা করব বা মজা করার জন্য এসেছি। আপনারা কেউ আসতে চান তাহলে গারো বাজার থেকে অটো বা রিক্সা বা সিএনজি নিয়ে আসতে পারবেন এই রাবার বাগান অফিসে। এখানে এসে কেউ ভয় পাবেন না, বানরে কাউকে কোনো ক্ষতি করবে না বা ওনাকে খাবার দিলে অনেক মজা পায় বা আপনারা মজা পাবেন বা দেখতে পারবেন যে কি পরিমাণে আনন্দ করা যায় এখানে। তবে আজকে এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার কারণে এখানে কোনো রিক্সা বা অটো যাচ্ছিল না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখতেছি। এখানে অবশ্যই বৃষ্টির কারণে বানরগুলো সব বাইরে চলে আসছে, বাইরে এসে সবগুলাই মানে খুব আনন্দ করতেছে। আনন্দ করার ক্ষেত্রে মানুষও আনন্দ পাচ্ছে বা দেখতেছি আমরা সবাই মিলে। খাবার দিলে সে খাবারগুলো এক মিনিটে শেষ করে ফেলে। বন্ধু খাওয়ান কিন্তু আনি নাই। দেখো, কখনো কেউ খালি হাতে এখানে আসবেন না। যে যা পারেন কলা, রুটি বা কটকটি যে যা পারেন সাথে নিয়ে আসবেন, তাহলে আরও অনেক আনন্দ করতে পারবেন। কারণ খালি হাতে এসে কোনো লাভ নেই, কোনো আনন্দ করা যায় না। কারণ হচ্ছে এরা খাওয়ার জন্য অনেক পাগল হয়ে থাকে। কারণ যদি আপনারা কেউ কিছু দেন তাহলে নেবে, আর যদি কেউ না দেন তাহলে নেবে না, কিন্তু আপনাদের সামনে আসবে না। আর কেউ যদি মাথার উপর আনতে চান বা দেখতে চান তাহলে ওদের সামনে এসে খাবার দেবেন, দেখবেন আপনাদের সামনে আসছে বা আপনার মাথায় উঠছে, শরীরে উঠতেছে বা কারো কোনো ক্ষতি করবে না, কোনো ভয় নেই। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন।